আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি যমুনার একটি শোরুমে। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন অফার দেখাবো যমুনার। তো যারা জিপি সিম ইউজ করেন মূলত তাদের জন্য অফারটা স্পেশাল। দেখছেন জিপি যারা স্টার গ্রাহক রয়েছেন তারা যমুনার যে কোনো প্রোডাক্ট নিলে পাচ্ছেন 12% ডিসকাউন্ট এবং যমুনার পণ্য আপনারা সর্বোচ্চ আপনারা 6 মাসের কিস্তি সুবিধা পাবেন এবং নির্দিষ্ট মডেলে 25% পর্যন্ত ছাড় আছে। তো লোকেশনটা হচ্ছে যমুনা শোরুমের কুড়িগ্রাম কলেজ রোড। আর আর এই শোরুমটা যেখানে অবস্থিত এনআর কমপ্লেক্স কলেজ রোড কুড়িগ্রামে এই শোরুমটা অবস্থিত। এটা হচ্ছে যমুনার প্লাজা। তো আজকে আমি আপনাদেরকে স্পেশালভাবে ফ্রিজ দেখাবো। যমুনা ব্র্যান্ডে কিন্তু অনেক ফ্রিজ আছে, আপনারা জানেন। এই ফ্রিজগুলোর উপরে কিন্তু সর্বোচ্চ যারা জিপি স্টার কাস্টমার আছেন তারা সর্বোচ্চ এখানে কিন্তু 12% ডিসকাউন্ট পাবেন এবং নির্দিষ্ট কোনো কোনো মডেল আছে যেগুলোতে 25% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। তো আমি যমুনার আপনাদেরকে এই সিরিজ দেখছেন এই ফ্রিজটা, এটা কিন্তু বড় ফ্রিজ এটা। আর এটার ভিতরটা দেখেন এরকম হবে। তো এখানে যমুনার আমি একটা ফ্রিজ দেখা আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 348 লিটারের। এখানে লেখা আছে এবং প্রাইসটাও এখানে কিন্তু দেয়া আছে। আর এটার প্রাইসটা হচ্ছে 39,300 টাকা। এখানে জিপি যারা কাস্টমার আছেন তারা 12% ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে ভিতরটা, এটা নর্মাল এবং নিচে আছে হচ্ছে আপনার ডিপ। সবগুলো বক্স সিস্টেম, দেখেন এগুলো বক্স আছে। তো আর এটা দুইটা কালার আছে এবং এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে 328 লিটার। 328 লিটার, এটাও উপরে হচ্ছে আপনার নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। এই হচ্ছে ডিপগুলো তো আপনারা সবাই ড্রয়ার পাবেন, ড্রয়ার থাকলে রাখতে সুবিধা। এবং কালারগুলো দেখেন যমুনার ফ্রিজের কালারগুলো অনেক সুন্দর। আর কম্প্রেসার যেটা রয়েছে, আর কম্প্রেসারের হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 12 বছর। এই দুইটা সেম কালারগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু কালারগুলো একটু দূর থেকে দেখাই। আর ডিপ ফ্রিজ যারা চান ছোট, বিশেষ করে যারা ওষুধের দোকানের জন্য ফ্রিজ নিতে চান তাদের জন্য একটা ফ্রিজ আছে, ছোট ফ্রিজ। এটা হচ্ছে 125 লিটার, 22,000 টাকা। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কালার আছে। আর যারা একটু মানে দোকানের জন্য নেবেন মাঝারি সাইজের, এই 203 লিটারের যে সাইজের ফ্রিজগুলা, তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। এগুলো এটা হচ্ছে আপনার 170 লিটার। যমুনার কালারগুলো দেখেন সব 3D প্রিন্ট এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, ড্রয়ারগুলো অনেক বড় আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। যারা দোকানের জন্য নিতে চান তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। এবং নিচে কিন্তু ডিপগুলোতে ড্রয়ার আছে এবং এখানে কিন্তু খাবারের যে ইয়েটা। আর এই ফ্রিজগুলো আর একটি বিশেষত্ব আছে, তার আগে আমি এটার আপনার দেখাই। এটা হচ্ছে আপনার ডিপটা। তো এটার ডিপটা হচ্ছে উপরে, আর এটার আপনার দেখছেন এটা 203 লিটার এবং নিচে হচ্ছে নর্মাল, দেখতেছেন সবগুলো কিন্তু ড্রয়ার সিস্টেম। আর কালারগুলো দেখেন এখানে সুন্দর সুন্দর সব কালার আছে। যারা দোকানের জন্য নিতে চান তারা ফ্রিজগুলো এই কারণে নিতে পারেন। যমুনার ফ্রিজে কিন্তু আপনারা সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় পাবেন। আপনার মাসে সর্বোচ্চ 120-30 টাকা আপনার বিল আসবে এই ফ্রিজগুলোতে। এবং গ্রাম অঞ্চলে যারা ব্যবহার করেন অনেক সময় লোডশেডিংয়ের তীব্রতাটা বেশি থাকে, তাদের জন্য একটা সুবিধা, 3 দিন পর্যন্ত এখানে আপনার ফ্রিজে আপনি যে কোনো খাবারে রাখেন না কোনো আপনার নষ্ট হবে না। 3 দিন পর্যন্ত সেগুলো একদম সতেজ থাকবে, এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না। আর কালার এখানে অনেক আছে, অনেক ফ্রিজ আছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা চাইলে কিন্তু এই শোরুম থেকে নগদে অথবা কিস্তিতে 6 মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন। আর এইখানে আর একটা ছোটো ফ্রিজ আছে, অনেকটা ছোটো ফ্রিজ খুঁজে থাকেন যারা সিঙ্গেল ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা আর কি নেওয়া যেতে পারে, তারা নিতে পারেন। এটা হচ্ছে 148 লিটার, 29,000 টাকা দাম। তো এই হচ্ছে আমি যমুনার যে ফ্রিজগুলো আছে এগুলো আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, বিশেষ করে এখানে মাইক্রো ওভেন, তারপরে আপনার যমুনা সিলিং ফ্যান আছে। আর এইগুলো হচ্ছে আপনার, আর এখানে ব্লেন্ডার পাবেন আপনারা, এগুলো হচ্ছে যমুনা কোম্পানির। এগুলোতে সব ওয়ারেন্টি আছে 1 বছর। এগুলোতে আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন। এবং আয়রন আছে, রাইস কুকার আছে, তো অনেক কিছু আছে। সব কিছু আপনারা কিস্তিতেও নিতে পারবেন, নগদও নিতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো ফ্রিজ আছে, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু নিতে পারেন। মাইক্রো ওভেন আছে, এখানে বিভিন্ন মডেলের মাইক্রো ওভেন আছে। এইটা হচ্ছে আপনার 25 লিটার, এটা হচ্ছে আপনার
15,800 টাকা অফার 10% আছে, দেখেন 14,220 টাকা আসবে। তো জিপি স্টার যারা আছেন তাদের জন্য এক্সট্রা 12% অফার থাকতেছে। আর এলইডি টিভি আছে এখানে আপনার 24 ইঞ্চি থেকে মোটামুটি একদম 43 ইঞ্চি পর্যন্ত আপনারা এলইডি টিভি পাবেন, যমুনা ব্র্যান্ডের সব। এবং এগুলোতে ওয়ারেন্টি আছে, প্যানেলের 4 বছর এবং সার্ভিস 5 বছরের। তো আপনারা নিতে পারেন। এই যেমন এখানে 24 ইঞ্চি একটা আছে, এটা 12,900 টাকা। এবং জিপিএসটা যারা তারা আরও এক্সট্রা 12% পাবেন। তো জিপিএসটা যারা আছেন তারা এই শোরুমে আসতে পারেন। তো আপনাদের যে সুযোগটা সেটা কিন্তু কাজে লাগাতে পারেন। আর এখানে আর একটা ফ্রিজ আছে, এই গ্রিন কালারের ফ্রিজটা, এটা হচ্ছে 308 লিটারের একটা ফ্রিজ। তো এইটার আমি একটু ভিতরটা দেখাই। এটা হচ্ছে আপনার নর্মাল, এবং এটা হচ্ছে আপনার ডিপ। এখানে ড্রয়ার আছে, দেখেন 1 2 3 4 5টা ড্রয়ার আছে। অনেক বড় ফ্রিজ এবং জায়গা কিন্তু অনেক প্রচুর আছে। আর তো এখানে অনেকগুলো কিন্তু ব্লান্ডার মেশিন আছে এবং সবগুলোতে আপনারা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং জিপি স্টার যারা তারা কিন্তু এক্সট্রা করে এগুলোর দাম থেকেও আপনারা 12% কিন্তু পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও ডিসক্রিপশন বক্সে শোরুমের নাম্বার এবং লোকেশনটা জানাই দেবো। অবশ্যই আপনারা যারা কম দামে একটা ভালো প্রোডাক্ট নিতে চান, যমুনার প্রোডাক্ট, অবশ্যই আপনারা এই শোরুম থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।